आज আপনাদেরকে একটি এলইডি হ্যালোজেন লাইট রিপেয়ার করে দেখাবো এবং এটি নতুনত্ব পদ্ধতিতে রিপেয়ার হবে। তো এই রকম এলইডি বাল্ব মার্কেটে যদি না পাওয়া যায় তবুও কিন্তু আপনারা সারিয়ে নিতে পারবেন। চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি প্রদীপ টেকনিশিয়ান পিসি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এলইডিটি খুলে নিতে হবে আপনাদেরকে। স্ক্রু খুলে নেওয়ার পরে আপনাদেরকে প্রথম যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে যে পাওয়ার আসছে এই পাওয়ারটি কিন্তু মেপে নিতে হবে, পাওয়ার কত ভোল্টেজ আসছে। তো সেইটুকু মাপার পরেই আপনি কনফার্ম করতে পারবেন যে আপনার অ্যাডাপ্টার খারাপ না আপনার এলইডি লাইটের পাতাটা খারাপ। তো সেই ক্ষেত্রে আপনি দেখুন এখানে ভোল্টেজ দেখাচ্ছি, মিটারে শো করছে 52-53 ভোল্ট, 58 ভোল্ট, এরকম দেখুন 58 ভোল্ট শো করছে। তো এই 58 ভোল্ট শো করা মানে হচ্ছে আপনার কিন্তু চোখটি ভালো আছে বা অ্যাডাপ্টারটি ভালো আছে এবং আপনার লাইট কেটে গেছে। এবং এই ক্ষেত্রে দেখুন অনেক সময় কি হয়, একটি বাল্ব যেহেতু পুরো বাল্বটি সিরিজে কানেকশান থাকে, পুরো বাল্বগুলো সিরিজে কানেকশান থাকার জন্য একটি বাল্ব শর্ট করলেও মানে যেই বাল্বটি কেটে যায় সেইটি শর্ট করলেও কিন্তু পুরো লাইটটি জ্বলে যায়। এই ক্ষেত্রে যেটি হলো সেটি হচ্ছে পুরো লাইটটি জ্বললো না এবং কাঁপছিল, তার সঙ্গে কয়েকটি বাল্ব জ্বলছিল না। অর্থাৎ বাল্বগুলো কোনো বাল্ব কমজোরি হয়ে গেছে, কোনো বাল্ব একটু হয়তো আছে সেই জন্য সেইগুলো জ্বলছিল, কিন্তু পুরো ভালোভাবে জ্বলবে না। কারণ এখানে যে অ্যাডাপ্টারটি ব্যবহার করা হয়েছে তার সঙ্গে ভোল্টেজের ম্যাচিং না হলে, অর্থাৎ যত ভোল্টের লাইট তত ভোল্টের যদি অ্যাডাপ্টার না হয় তাহলে কিন্তু ঠিকভাবে জ্বলে না, অনেক সময় ব্লিঙ্ক করে। সেই জন্য আপনাদেরকে সেই হিসাবটিও রাখতে হবে। যদি বলের সংখ্যা কমে যায় তখন অনেক সময় বল ওখানে বাল্ব লাগিয়ে দেওয়াও যেতে পারে। তো আমি যেটি করছি দেখুন, এই যে এই পাতাটি পুরোপুরি বাদ দিয়ে দেবো, কারণ কোনো বাল্ব কমজোরি হয়ে গেছে, কোনো বাল্ব ভালো আছে, সেক্ষেত্রে পুরো পাতাটি বাদ দিতে হবে। এবার দেখুন এই যে এই লাইটগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায়, এই রিপেয়ারিং করার জন্য এই লাইটগুলো পাওয়া যায়। আপনি ওই লাইটটা হয়তো মার্কেটে পাবেন না, কিন্তু এইগুলো এলইডি বাল্ব রিপেয়ারিংয়ের জন্য 9 ওয়াট, 12 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট সব রকমের পাওয়া যায়, 30 ওয়াট। তো সেইগুলোই কিন্তু আমি এখানে লাগিয়ে দিচ্ছি। যেহেতু এই এলইডি লাইটটি কম ওয়াটেরই আছে, 24 ওয়াট মতো আছে, সেই ক্ষেত্রে যেই পাতাগুলো লাগাচ্ছি সেগুলো 15 ওয়াটের। এবং এখানে আরেকটা যেটা করার বিষয় সেটি হচ্ছে, দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাতে দেখা যাবে যে এই লাইটগুলো অ্যাকচুয়ালি আমার 110 ভোল্টের, মানে 110 ভোল্ট বলতে 90 ভোল্ট থেকে 130 ভোল্ট পর্যন্ত কিন্তু এগুলো আরাম করে জ্বলে। মানে অ্যাডাপ্টারটি আপনার যদি 90 ভোল্ট থেকে 130 ভোল্ট পর্যন্ত দেখায় তাহলে জ্বলবে। এবার এখানে কিন্তু সেটা জ্বলা সম্ভব নয় এবং মার্কেটে সব সময় যে সব লাইট পাওয়া যায় এমন কোনো কথা না। আর আমার ক্ষেত্রে আমি যেটুকু করি সেটা হচ্ছে যেমনই লাইট হোক সেইটাকে আমি ভোল্টেজ এদিক ওদিক করে, অর্থাৎ কোনোটা সিরিজ কোনোটা প্যারালাল বা কোনো জায়গা থেকে কাটিং করে ভোল্টেজ ঠিকঠাক ম্যাচিং করিয়ে নিই। তো এখানেও আমি কিন্তু ম্যাচিং করেই দেখাবো, আপনারা দেখতেই পাবেন ম্যাচিং করিয়ে দেবো। তো এই লাইটগুলো আপনাদেরকে এখানে যে পেস্ট লাগানো ছিল সেই পুরনো পেস্টগুলোই ব্যবহার করলাম এবং পেস্টিং যদি করে নেন তাহলে কিন্তু লাইটের লাস্টিংটা ভালো করে এবং নিচে যেই হিটসিংয়ের সঙ্গে, মানে পুরো যে লাইটের ফ্রেমটি আছে সেই ফ্রেমের সঙ্গে বডির সঙ্গে টাচে থাকলেই কিন্তু এই পাতা লাইটগুলো ঠিকঠাক লাস্টিং করবে। এই যে এখানে যে দেখুন কেটে নিচ্ছি, অর্থাৎ কেটে নেওয়াটা হচ্ছে এখানে মোট আছে 14টি লাইট এবং 7টা করে আমি ভাগ করে নিচ্ছি। তারপরে এই 7টা করে ভাগ করে নিলেই কিন্তু 110 ভোল্টের জায়গায় 55 ভোল্টে নেমে আসবে। অর্থাৎ এখানে 58 ভোল্ট আছে এবং এইটুকু কিন্তু সামান্য ভ্যারি করবে, 5 ভোল্ট 10 ভোল্ট ভ্যারি করে আপনি কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ একবারে যে ক্যালকুলেটর মেরে যদি লাইটের ভোল্টেজ দেখায় যে 3.2 করে এক একটা লাইট, সেই ক্ষেত্রে হয়তো দেখা গেল বা এক একটা লাইট 10.2 ভোল্টের, ওই রকম ক্যালকুলেটর মেরে অঙ্ক কষে কিন্তু পুরোপুরি আপনি মার্কেটে কিছুই পাবেন না এবং ওইভাবে কিছু হিসাব করে চালাতে গেলে পারবেন না রিপেয়ার করতে। এইভাবেই কিন্তু রিপেয়ার করতে হবে এবং এইভাবে রিপেয়ার করেই কিন্তু আরাম করে চলে। তো যেইটুকু সেটা হচ্ছে ফ্যাক্টর অফ সেফটি যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ দেখা গেল হয়তো আপনার 10% এদিক ওদিক হচ্ছে বা 20% এদিক ওদিক হচ্ছে ভোল্টেজে, তাতে কোনো অসুবিধা নেই, সেইটুকু আপনার কিন্তু এখানে মেকআপ হয়ে যাবে।
লাইট কাটবে না। যদি প্রয়োজন পড়ে আপনি রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারেন, তবে রেজিস্ট্যান্সের প্রশ্ন পরে আসছি। এখানে দেখুন আমি লাইনগুলো কিন্তু কানেকশান করে নিচ্ছি, অর্থাৎ ওই দিক থেকে যেই মাথা এদিকে এসছে তার সঙ্গে এই দিকের মাথার, অর্থাৎ লাইনগুলো প্লাস মাইনাস হয়ে আছে, সেই প্লাস মাইনাস করে আমি কিন্তু ঠিকঠাক সাজিয়ে নিচ্ছি। আপনারা এখানে সার্কিটে দেখতে পাচ্ছেন কিভাবে আমি সোল্ডারিং করছি। তবে এই যে সিরিজ কানেকশান বা কেটে আবার সেটাকে 55 ভোল্ট করা যায় কিভাবে, সেই ভিডিও আমি পরে একটি আপনাদেরকে দিব। তাতে আপনারা বুঝতে পারবেন যে এখানে পাতাটি কেটে কিভাবে আমি 55 ভোল্টে নিয়ে এসেছি। যদিও আপনি যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে কিভাবে কানেকশন করছি, তাহলেই বুঝতে পারবেন কত ভোল্টের কিভাবে 55 ভোল্টে আমি নামিয়ে নিয়ে আসছি। বন্ধুরা একটু জানিয়ে রাখি আপনাদের যে আমি 175টি ভিডিও আমি ডিলিট করে ফেলেছি আমার চ্যানেলের, অর্থাৎ পুরনো যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো আপনারা এখন পাচ্ছেন না এই মুহূর্তে, কারণ ওইগুলো আমি ডিলিট করে ফেলেছি। তার জন্য আমি দুঃখিত। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি দাবাবেন যাতে সবারই আগে লেটেস্ট ভিডিও পান। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর এই রকম ভিডিও আপনারা পেতেই থাকবেন এবং অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। যেহেতু আমি মুখেও অনেক কিছু বলে দিচ্ছি যে আপনারা কি করলে কি হবে না হবে, এবং যেহেতু প্রথম হয়তো 2-1টা ভিডিও দেখছেন তাতে পুরোপুরি বুঝতে পারবেন না, অনেকের এরকম হতেই পারে। কারণ এইটা যেমন বললাম যে আমি এখানে কানেকশানগুলো দেখুন চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ পুরো লাইনটি পুরো 14টা বল আছে, সেই 14টি বাল্ব একসঙ্গে সিরিজ কানেকশান করা ছিল। আমি কিন্তু এখানে মাঝখান থেকে 7টা করে ভাগ করে দিয়ে তাকে কিন্তু আবার প্লাস মাইনাস করে সেখানে 55 ভোল্টের লাইন করে দিয়েছি। সেই জন্য আপনাদের একটু বুঝতে অসুবিধা হতেই পারে। এর পরের ভিডিওতে আপনাদেরকে হয়তো এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং দেখিয়ে দেবো কীভাবে কানেকশান করা হচ্ছে। দেখুন এবার কানেকশান প্রায় রেডি। তবে এখানে একটিতে লাইন দেওয়া হয়েছে পুরোপুরি এবং আরেকটিতে কিন্তু পুরোপুরি লাইন দেওয়া হয়নি, সেজন্য এখানে একদিকে লাইট জ্বলছে, আরেকটা পাতা জ্বলছে না, সেই পাতাটাও জ্বলবে। এবারে কানেকশানটা মেরে দেবো। ওই দিকেরটা ক্লিয়ার হয়ে গেল। এবার এই দিকেরটাতে একটা তার কানেকশান করা আছে, আরেকটা করা নাই, আরেকটা আমি কানেকশান করে নিচ্ছি। মাইনাসটা করা ছিল আগে থেকেই করা হয়েছিল, প্লাস কিন্তু দেওয়া হয়েছিল না, সেই জন্য একটি তার দিয়ে আবার প্লাসের কানেকশানটা মেরে নিতে হবে। এবং এই বাল্বগুলো এলইডি বাল্বগুলোর উপর দিয়ে যাতে তারগুলো না যায় সেই জন্য আপনাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে কাজগুলো করতে হবে যাতে আলোটা ঢাকা না পড়ে। এবং এখানে যে তারগুলো ব্যবহার করা হবে সেগুলো একটু চেষ্টা করতে হবে যাতে লাইট কালারের মধ্যে হয়, অর্থাৎ সাদা বা হলুদ বা যে কোনো কালারই হোক, সেইগুলো যাতে আলোটাকে নষ্ট না করে দেয়। বন্ধুরা এখানে সন্দেহ করার কিছু নেই যে এই লাইটগুলো ছোটোর মধ্যে তাহলে হয়তো আলো কম হবে, আগের যে লাইটগুলো লাগানো ছিল অরিজিনাল তাতে আলো কম হবে, এটা ভাববেন না। এখানেই কিন্তু আলোটা আমার বেশি আছে, আগের যা আলো ছিল তার চেয়ে এই লাইটগুলোতে আলো বেশি হবে। এবং এর যে টিকসইয়ের ব্যাপার, টিকসইও কোনো টেনশন করার কিছু নেই, কারণ এগুলো লাস্টিং ওর চেয়েও বেশি করবে বলা যেতে পারে। তবে দুটোই পাশাপাশি সমানে চলবে, কারণ কখন ভোল্টেজ হাই হচ্ছে কখন লো হচ্ছে সেইগুলো তো বলা যায় না, সেই সব ক্ষেত্রে বেশিরভাগই নষ্ট হওয়ার ব্যাপারগুলো আসে। তাছাড়া চট করে এলইডি বাল্ব নষ্ট হয় না, অনেক সময় বাজ পড়ে বা অনেক সময় হাই ভোল্টেজ হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমার লাইট কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আবার পরের ভিডিওগুলো দেখতে থাকবেন। নমস্কার।